হাই গাইস, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা রিভিউ করব একটা গ্লুকোমিটার। এটার নাম ছিল Accu-Chek। এটা ওয়ান অফ দ্য বেস্ট গ্লুকোমিটারস ইন দ্য মার্কেট। এবং এটা একটা ওয়ার্ল্ড ক্লাস একটা গ্লুকোমিটার। এটা অরিজিন হচ্ছে জার্মানিতে এবং বাজারে যেগুলো গ্লুকোমিটার পাওয়া যায় তার মধ্যে বেস্ট বলা চলে। তো তো দেরি না করে চলুন আমরা এটাকে আনবক্সিং করব। অ্যাট দ্য সেম টাইম আমরা এটাকে ইউজ করব, দেখবো এটা কীভাবে ইউজ করতে হয়। তো চলুন দেরি না করে শুরু করি। তো প্রথমেই আমরা একটা বক্সটা দেখে নেই। খুব সুন্দর একটা বক্স তারা দিয়েছে এবং এই বক্সে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে। এছাড়াও আমি আরেকটি জিনিস কিনেছি, সেটা হচ্ছে হলো স্ট্রিপড। আপনারা জানেন যে যদি ব্লাড সুগার চেক করতে হয় তাহলে স্ট্রিপ লাগে। তো এখানে স্ট্রিপ কেনার সাথে ওরা কিন্তু 10টা স্ট্রিপ ফ্রি দিবে আপনাকে। এছাড়াও আমি বাকি আরও 10 করে দুটো, তার মানে 20টা এক্সট্রা স্ট্রিপ কিনেছি। তার মানে আমার স্ট্রিপ হলো মোট এখন 30টি। তো বক্সটার মধ্যে দেখেন এখানে ইনস্ট্যান্ট এস। এছাড়াও Accu-Chek কিন্তু আরও কয়েক ধরনের ভ্যারিয়েন্ট আছে, যার মধ্যে একটা অন্যতম হলো Accu-Chek অ্যাক্টিভ, যেটা আগের এডিশন। অ্যাক্টিভটা কিন্তু আগে বেশ ভালো চলতো। ইদানিং অ্যাক্টিভটা কম চলে, কারণ এর পরবর্তী ভার্সনগুলো চলে এসেছে। অ্যাক্টিভে একটা বড় সমস্যা হলো এখানে ব্লাড দিতে হয় অনেক বেশি এবং অনেকখানি ব্লাড লাগে। কিন্তু Accu-Chek ইনস্ট্যান্ট বলেন এবং অন্যান্য ভেরিয়েন্ট যেগুলো আছে সেগুলোতে ব্লাড খুব কম ব্লাডেই কিন্তু কাজ হয়ে যায়। যে কারণে এখন আর অ্যাক্টিভ খুব বেশি ইউজ হয় না, তবে ইউজ হয়। তবে আহ, এখন ইনস্ট্যান্ট কেনাটাই বেটার। আর Accu-Chek ইনস্ট্যান্টের বড় সুবিধা হলো এখানে ব্লাড কম লাগে, প্লাস ডিজাইনও কিন্তু মোটামুটি সুন্দর। যদিও তার অ্যাকুরেসি কিন্তু মোটামুটি সেম বলা চলে। তো প্রথমে দেখতে পাচ্ছি যে একটা ছোট একটা গিফট তারা দিয়েছে। এটা একটা সুগার বলতে পারেন, মানে 0 ক্যালোরি সুগার। হয়তো প্রমোশনের জন্য এর একটা গিফট ফ্রি দিয়েছে। তো এখানে আহ, আমরা বক্সের মধ্যে আরও কিছু কিছু কন্টেন্ট আমরা দেখতে পাবো। সুগারটা আমরা এখন আর দেখবো না, আমরা রেখে দিই, এটা ফ্রি দিয়েছে যেহেতু। তো এখানে বক্সের মধ্যে কিছু পেপার দেখতে পারবেন। প্রথমে ওয়ারেন্টি কার্ড। আমি জানি না বাংলাদেশে এটা ওয়ারেন্টি ক্লেম করা যাবে কি না, তবে পাওয়া গেলে তো ভালোই। তবে আমি শিওর না যে এটা ওয়ারেন্টি ক্লেম করা যাবে কি না। বাংলাদেশে রোজ কোম্পানি ওরা মোটামুটি ইম্পোর্ট করে এটা, তো হয়তো তাদের সাথে যোগাযোগ করলে হয়তো বোঝা যাবে। এছাড়াও বক্সে প্রথমে দেখতে পাচ্ছি একটি সুন্দর পাউচ। এই পাউচের মধ্যেই মূলত আমাদের ডিভাইসটি রয়েছে। এছাড়াও আরও কিছু পেপারস রয়েছে, যে পেপারসগুলো আসলে পড়ে দেখা হয় না, তবে আপনারা দেখতে পারেন। এখানে কীভাবে ইউজ করতে হয়, কী করতে হয় না করতে হয়, সব এই পেপারসগুলোতে লেখা থাকে। তো ইচ্ছা হলে আপনারা দেখতে পারেন। তো আমরা একপাশে সরিয়ে রাখছি। এখন আমরা পাউচটি খুলছি। এখানে আহ, খুব সুন্দর একটা দেখেন বক্সের মতো করে দিয়েছে এবং আমাদের কাঙ্ক্ষিত সেই ডিভাইসটি, খুব সুন্দর হোয়াইট কালারের ডিভাইস। এছাড়াও রয়েছে আমাদের ল্যান্সেট ডিভাইস এবং তারা কিছু ল্যান্সেট এক্সট্রা গিফট দিয়েছে আর কি। ল্যান্সেট আপনাকে কিনতে হবে এক্সট্রাভাবে আরও। তো আমি এটা কিনিনি এক্সট্রা, আমার কাছে আরও ল্যান্সেট আছে, যে কারণে আমি এখনও কিনিনি। তো ডিভাইসটি দেখতে বেশ সুন্দর, হোয়াইট কালারের। এখানে কিন্তু একটা ইউএসবি পয়েন্ট রয়েছে, আপনি চাইলে এটাকে কম্পিউটারের সাথে অ্যাটাচ করতে পারেন। তো আপনি সেটাকে সেভ করতে পারেন ডেটাগুলো। তো প্রথমে আমরা আমাদের যে ল্যান্সেট রয়েছে সেই ল্যান্সেটটা আমরা একটু দেখি। এই ল্যান্সেট আমরা একটু খুলে একটা বের করে নিই এবং এটা কিন্তু ডিসপোজেবল। একবার ব্যবহার করার পরে আপনাকে এটা ফেলে দিতে হবে, নতুবা অন্য একজনের থেকে অন্যজনের ব্লাড রিলেটেড যে সংক্রামক ব্যাধিগুলো রয়েছে সেগুলো কিন্তু হতে পারে। তো আমরা একটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা এই আমরা ল্যান্সেট ডিভাইসের মধ্যে আমরা এটাকে সেট করব। তো সেট করার জন্য প্রথমে আমরা আমাদের ল্যান্সেট ডিভাইসটি খুলে নিব। টান দিলে এটা খুলে আসবে। দেখেন সুন্দর করে টান দিচ্ছি, খুলে আসছে। এবং এইখানকার যে অংশটা রয়েছে এখানেই কিন্তু আমাদের এই ল্যান্সেটটা আমাদের এখানে প্রবেশ করাতে হবে। তো উল্টো দিক থেকে প্রবেশ করালে একটা শব্দ হবে, একটা শব্দ হলে বুঝতে পারবেন যে এটা আপনাকে সেট হয়ে গেছে। দেখেন সুন্দরভাবে সেট হয়ে গেল। এখন যেটা করতে হবে, একটু ঘুরিয়ে নিয়ে আমাদের এই ল্যান্সেটের যে যে অগ্র অংশ রয়েছে, সূচ যেটা, সেটাকে বের করে নিতে হবে। এরপরে আপনি আপনার যে ক্যাপটা রয়েছে সেই ক্যাপটা আমরা সুন্দর করে লাগিয়ে দিব।
এই ক্যাপ লাগানোর বুদ্ধি হলো যে এখানে একটি দেখবেন একটা খাঁজ কাটার মতো রয়েছে, এই খাঁজ কাটাটি একদম সোজা বরাবর চাপ দিলে এটা শব্দ করে লেগে যাবে। তো এটা লাগানোর পরে আমাদেরকে সেট করতে হবে যে আপনারা কত পয়েন্টে আপনারা এটাকে আমরা হচ্ছে এটাকে প্রেস করব। তো এটার জন্য প্রথমে আমরা দেখব যে এখানে দেখেন, খেয়াল করে দেখবেন এখানে অনেকগুলো দাগ কাটা রয়েছে। সেই দাগগুলো মূলত হলো নির্দেশ করবে যে আপনি কত পাওয়ারে তাকে দিবেন। এটার নিয়ম হলো দেখেন, সেট করার পরে আমরা পিছন দিক দিয়ে লোড করে নিয়ে এই হলুদ অংশে যদি আমরা চাপ দিই তাহলে কিন্তু এটা লেগে যাবে। তার মানে এটাকে আমরা আঙ্গুলে আমরা ছিদ্র করতে পারবো। পিছনে ব্যাটারি থাকে, সুন্দর জায়গা, এবং এখানে কিছু মার্কিং রয়েছে। আপনার সুগার যখন এখানে শো করবে তখন দেখবেন যে এটা কোন পজিশনে এটা অ্যারো চিহ্ন দিয়ে রয়েছে। যদি গ্রিন কালার থাকে তাহলে বুঝবেন যে আপনার ব্লাড সুগারটা নর্মাল। যদি এটা ব্লু কালার দিকে যায় তাহলে বুঝতে হবে এটা হাই, এবং রেডের দিকে যদি আসে তাহলে বুঝতে হবে যে আপনি হাইপো হয়ে গেছেন, মানে ব্লাড সুগারটা কমে গেছে অনেক। আমরা এখন ব্লাড সুগার মাপার জন্য আমরা স্ট্রিপটা খুলব। বক্সের মধ্যে করে স্ট্রিপটা আসে, 10টার স্ট্রিপের একটা বক্স পাওয়া যায়, অথবা 50টির একটি স্ট্রিপ বক্স পাওয়া যায়। তো আপনার সুবিধা মতো আপনারা কিনে নেবেন। এখানে যে বক্সটা রয়েছে সেই বক্সের ভিতরেই মূলত আমাদের স্ট্রিপগুলো আছে। স্ট্রিপগুলো খেয়াল করে দেখেন, ছোট ছোট একদম পিচ্চি আকারের, সুন্দর। এখান থেকে একটা স্ট্রিপ আমরা নিয়ে নিলাম, এবং একটা স্ট্রিপ আমরা এখানে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই অ্যারো চিহ্ন বরাবরই মূলত আমাদেরকে প্রবেশ করাতে হবে। এই ফাঁকা অংশটাতে আমরা এটা প্রবেশ করিয়ে দিব। প্রবেশ করে দেওয়ার পরে দেখবেন যে এখানে একটা ব্লাড নেওয়ার মতো করে একটা চিহ্ন শো করছে। সামনে যে ওঠানামা করছে যে চিহ্নটি, ওটি মূলত ব্লাড দেওয়ার চিহ্ন। তো এরপরে আপনারা আপনাদের হাত অবশ্যই সাবান দিয়ে ধুয়ে নেবেন। আমি আমার হাত সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, এবং যদি পারেন তাহলে একটু হেক্সিসল দিয়ে নেবেন, তাহলে আরও জীবাণুমুক্ত হবে। তাহলে হেক্সিসল দেওয়ার পরে আমরা এটাকে একটু মুছে নিব যাতে ব্লাডের রিডিংটা ঠিক মতো আসে। তো আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন, পরিষ্কার টিস্যু, অথবা চাইলে আপনারা পরিষ্কার অন্য কিছু ইউজ করতে পারেন। এরপরে আমরা ল্যান্সেট ডিভাইসটি আমরা সামনে ধরবো, আঙ্গুলের সামনে, যে আঙ্গুলে আপনি প্রবেশ করাবেন, এবং এইখানে যে মার্কিং ছিল সেই মার্কিং অনুযায়ী কিন্তু আমরা দিব। আমরা প্রথমে 2 থেকে শুরু করছি। এখানে খেয়াল করে দেখেন অনেকগুলো মার্কিং আছে, যার আঙ্গুলের চামড়ার যেরকম থিকনেস সেই অনুযায়ী নেবেন। আমরা পরে একটু বাড়িয়ে নিলাম, এখন আমরা 3.5 করে দিচ্ছি। 3.5 করে দিলে আশা করি হয়ে যাবে। খেয়াল করে দেখেন আমার ব্লাডটা বের হয়ে এসেছে। এখন আমরা এটাকে মেজার করব। এখানে আমার ডিভাইসটি যেহেতু অনেকক্ষণ ধরে অচল হয়েছিল, বন্ধ হয়ে গেছে, আবার আমরা এটাকে রিকানেক্ট করলাম, এবং একদম মাথায় যে হলুদ রঙের অংশটি রয়েছে এখানে জাস্ট একটু টাচ করলেই হয়ে যাবে। তো টাচ করে আমরা ওয়েট করছি। দেখেন, খেয়াল করে দেখেন আমার কিন্তু ব্লাড সুগার শো করছে এখানে। এটা হচ্ছিল 5.5 মিলিমোল পার লিটার। এটা একটা নর্মাল, এবং অ্যারো চিহ্নটা খেয়াল করে দেখেন এটা কিন্তু সবুজের মধ্যে আছে, তার মানে এটা নর্মাল। যদি এটা ব্লু হতো তাহলে বোঝা যেত এটা আমারটা হাই, আর যদি রেড কালার দিকে শো করতো তাহলে বুঝতে পারতাম যে আমার ব্লাড সুগারটা অনেক কম। তো এভাবে কিন্তু আমরা আমাদের ব্লাড সুগারটা একদম চেক করতে পারি, এবং Accu-Chek-এর অ্যাকুরেসি নিয়ে কিন্তু কারো কোনো সন্দেহ নেই। মোটামুটি না বলা না ঠিক নয়, একদম মোটামুটি বলাই যায় যে এটা মোটামুটি অ্যাকুরেট। তো আপনারা বাজারে যে অন্যান্য যে ব্লাড সুগার মাপার যে গ্লুকোমিটার পাওয়া যায় তার সাথে একটু দাম বেশি হলেও আমার মনে হয় Accu-Chek-টা কেনাটাই বেটার। অনেক গ্লুকোমিটার আছে যেগুলো আসলে ঠিকমতো রিডিং দিতে পারে না, ফলে আপনাদের ভুলভাল রিডিং হবে, আপনাদের ব্লাড সুগারটা আপনারা রেগুলার মনিটরিং করতে পারবেন না। এই জন্য আমি রিকমেন্ড করব কিনলে আপনারা Accu-Chek-টা কেনাটাই বেটার। দেখা হবে অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।